Hello friends, myself B2 Sen and you are watching my YouTube channel Modern Homeopathic. Friends, আমি সাধারণত এই চ্যানেলে হোমিওপ্যাথিক রিলেটেড ভিডিও করে থাকি। আজকে আমি আপনাদের কাছে চলে এসেছি একটি নতুন ভিডিও, নতুন টপিক নিয়ে। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, উইন্টার সিজন চলে এসেছে। তো এই সিজনে আমাদের সকলেরই বাড়িতে কারুর না কারুর সর্দি কাশি এই প্রবলেমগুলি লেগেই থাকে। ওরা টেনশন নেওয়ার কিছু নেই। এই সর্দি কাশি জ্বর অনেক পর্যায়ে চলে গেলেই তখন আমাদের শরীরে প্রবলেম ক্রিয়েট করে। সর্দি কাশি থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের হোমিওপ্যাথিক কোম্পানিগুলি সিরাপ এবং ড্রপ মার্কেটে নিয়ে এসেছে। সেগুলির কার্যকারিতা খুবই ভালো, যেগুলি আপনারা কাছে রাখলে উপকৃত হবেন। সো ফ্রেন্ডস, সব থেকে চিপেস্ট ড্রপস আপনাকে বলবো, কম খরচায় হোমিওপ্যাথিকের যে ড্রপ আছে সেই ড্রপটি আপনারা ইউজ করবেন, ব্যবহার করবেন, দুর্দান্ত রেজাল্ট। এই ড্রপটি হলো আমেরিকান হোমিও ল্যাবরেটরির কাফ অ্যান্ড কোল্ড ড্রপ। কাপ সিরাপ ড্রপটি 15 ml প্যাকে আছে। এই ড্রপটির খাবার নিয়ম হচ্ছে 15 থেকে 20 ফোঁটা দিনে 3 থেকে 4 বার উষ্ণ গরম জল দিয়ে খাবেন। দুর্দান্ত রেজাল্ট। এই ড্রপটি খেলে আপনি সর্দি কাশি থেকে অবশ্যই মুক্তি পাবেন। এই ড্রপটি আপনারা ব্যবহার করবেন এবং বাড়িতে রেখে দেবেন। বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারে। বড়দের যা ডোজ আছে বাচ্চাদের ডোজ তার হাফ। এই ড্রপটি আপনারা বাড়িতে রেখে দেবেন। খুবই একটি ভালো এবং ইফেক্টিভ ড্রপ কাশি এবং সর্দির জন্য। এই ড্রপটি আপনারা ইউজ করতে পারেন। ড্রপটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এই আমেরিকান হোমিও ল্যাবরেটরিরই আরেকটি ড্রপ আছে, সেটিও খুব উপকারী। সেই ড্রপটি হচ্ছে তুলসী বাসক ড্রপ। এই ড্রপটিও আপনারা ইউজ করতে পারেন। এটির দাম করেছে অনলি 20 রুপিস। এটিও 15 ml আছে। এটি যদি কাশির সঙ্গে সর্দি থাকে এটি খুবই উপকারী। ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে খাওয়াবেন। বাচ্চা থেকে বড় সবাইকারই সর্দিতে ভালো কাজ করবে এবং সর্দির সঙ্গে যদি সামান্য জ্বর আসে সেটিও ভালো হয়ে যাবে। এটিও আপনারা বাড়িতে রেখে দিতে পারেন। খুবই একটি ইফেক্টিভ মেডিসিন। সো ফ্রেন্ডস, এর পরে যে সিরাপটি বলবো সেটি হচ্ছে সোয়াবে ইন্ডিয়ার আলফা কফ। আলফা কফের 100 ml এর দাম করেছে 105 রুপিস। এই আলফা কফটি 100 ml আছে। এই কফটি আপনারা ইউজ করতে পারেন। এটিও সর্দি কাশির জন্য খুবই উপকারী। এই সিরাপটিও আপনারা ঘরে রেখে দিতে পারেন এবং সারা শীতকালে ইউজ করতে পারেন। SBL কোম্পানির যে কাপ সিরাপটি আছে সেটি হচ্ছে স্টোডাল। এই স্টোডাল কাপ সিরাপটিও আপনারা ব্যবহার করতে পারেন। কাপ সিরাপটি 100 ml এর দাম করেছে 135 টাকা এবং 60 ml এর দাম করেছে অনলি 50 রুপিস। কাপ সিরাপটিও আপনারা ইউজ করুন। কাপ সিরাপটিও কাশি এবং সর্দির জন্য খুবই একটি ইফেক্টিভ মেডিসিন। এই মেডিসিনটিও আপনি যে কোনো হোমিওপ্যাথিক লিডিং স্টোরে পেয়ে যাবেন। কাশিটি যদি শুকনো হয় এবং শুষ্ক হয় অবশ্যই এই সিরাপটি উষ্ণ গরম জল দিয়ে খাবেন, ভালো রেজাল্ট পাবেন। আপনারা এই সিরাপটি ব্যবহার করে দেখতে পারেন। খুবই একটি ইফেক্টিভ সিরাপ। এরপরে যে সিরাপটি বলবো সেটি হচ্ছে অ্যাডভেন্ট কোম্পানির জাস্টিন কাপ সিরাপ। জাস্টিন কাপ সিরাপটি আপনারা ব্যবহার করবেন। এই জাস্টিন কাপ সিরাপটি অনলি 90 রুপিস দাম করেছে। এই জাস্টিন কাপ সিরাপটি সর্দি কাশির জন্য খুবই একটি ইফেক্টিভ কাপ সিরাপ। এই কাপ সিরাপটিও আপনারা ব্যবহার করে দেখতে পারেন। নেক্সট যে কাপ সিরাপটি বলবো সেটি হচ্ছে ফোর্স ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের ফিলোকপ প্লাস। ফিলোকপ প্লাস এই সিরাপটিও খুবই একটি ইফেক্টিভ কাপ সিরাপ। এই কাপ সিরাপটিও আপনারা ব্যবহার করতে পারেন। 2 চামচ করে দিনে 2 বার খাবেন এবং ফিলোকপ প্লাসের দাম করেছে 150 টাকা। এটিও আপনি যে কোনো হোমিওপ্যাথিক স্টোরে পেয়ে যাবেন। এই কাপ সিরাপটিও আপনারা বাড়িতে রেখে ব্যবহার করতে পারেন। ভার্গব কোম্পানির কোয়েক সিরাপটিও আপনারা ইউজ করতে পারেন। 60 ml এর দাম করেছে 101 রুপিস। এই সিরাপটিও কাশির জন্য একটি ইফেক্টিভ মেডিসিন। এটাও আপনারা ব্যবহার করে দেখতে পারেন। যদি বাচ্চাদের কাশির সিরাপ খাওয়াতে অসুবিধা হয় অবশ্যই আপনারা হিলোয়েল কমফিলস পিলসটি ব্যবহার করবেন। এটি পিলসের মধ্যে আছে এবং মিষ্টি খেতে। বাচ্চাদের 5 থেকে 6টি দানা আপনারা দিনে 3 বার দেবেন। কাশি এবং সর্দির জন্য খুবই ভালো। এই পিলসটির দাম করেছে অনলি 80 রুপিস। এই পিলসটিও আপনারা ইউজ করতে পারেন। সর্দি উঠছে না, অবশ্যই হিলোয়েল কোম্পানির
কাপ এক্সপেক্টোরেন্ট এই সিরাপটি ইউজ করবেন। অনলি 100 রুপিস দাম করেছে এবং এটি খুব ভালো একটি কাপ সিরাপ, এটিও আপনারা ব্যবহার করে দেখুন। খুব ভালো একটি হোমিওপ্যাথিক কাপ সিরাপ, সেই সিরাপটি হচ্ছে বাপি কফ। বাপি কফ আপনারা ব্যবহার করবেন উষ্ণ গরম জল দিয়ে। বাপি কফ সিরাপটি আপনারা 2 থেকে 3 চামচ খাবেন, আপনাদের সর্দি কাশি উধাও হয়ে যাবে। এবং বাপি কফটি 115 ml দাম করেছে অনলি 85 রুপিস। এই সিরাপগুলি বললাম, এই সিরাপগুলি সাধারণত মার্কেটে বেশি ব্যবহৃত হয়। এছাড়াও আরও অনেক কোম্পানি সিরাপ আছে, যেই কোম্পানির সিরাপগুলো আপনাদের সামনে বলতে পারলাম না, সেই সিরাপগুলিও আপনারা ইউজ করতে পারেন। এই যে সিরাপগুলি বললাম, এই সিরাপগুলি সাধারণত লিডিং ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন এবং এগুলোর কার্যকারিতাও খুব ভালো। আপনারা এগুলো বাড়িতে রেখে দিতে পারেন, আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা নতুন এসেছেন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও করলে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।